কথাই বুঝিস না। চাকুনিয়া ওখানে ফেললি কেন? ওখানে না, কি বলবো আর দুঃখের কথা। এই যে দেখো, এই যে নাই, শেষ মুহূর্তের মধ্যে এটা শেষ হয়ে গেল। তো এটাকে মেডিসিন প্রয়োগ করছিলামই। আর সকালবেলায় তো তোমরা দেখেছই আগের ভিডিওতে যে সকালবেলায় 5টাকেই আমি অ্যান্টিবায়োটিক ডোজ দিতে চেয়েছিলাম। রূপায়ণে এসে বললো 5টাকেই দিতে, কিন্তু টাইমও ছিল না। আর দেখলাম যে বেশি অসুস্থ যেই 3টা পাখি ছিল, মানে তার আগের দিনে যাদেরকে ডোজ দেওয়া হয়েছে তাদেরকেই অ্যান্টিবায়োটিক ডোজটাও আজকেই দিয়েছি। তারা কিন্তু দেখো এই যে সুস্থ রয়েছে, হ্যাঁ অনেকটাই সুস্থ রয়েছে, কোনো অসুবিধা হয়নি। চনমনে ভাব দেখা যাচ্ছে, হয়তো 2-4 দিনের মধ্যে এরা ঠিকও হয়ে যাবে। তো এই ভেবেই বাকি যে 2টা পাখি ছিল যেটা অ্যান্টিবায়োটিক দেওয়া হয়নি, এই সেম কালারেরই, এই যে একটা আমার হাতে আর এই যে একটা, তো ভাবলাম এই 2টাকেও যে অ্যান্টিবায়োটিক ডোজটা দিয়ে দিই, কারণ একটু ইনফেক্টেড মনে হচ্ছিল। আর সেটা দিতে গিয়েই অ্যান্টিবায়োটিকটা দেওয়াও হয়েছে, তারপরেই দেখি আর নড়াচড়া করছে না। তো অ্যান্টিবায়োটিকটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এক্সপায়ার করে গেল। এই যে এখন হাতে নিয়ে রয়েছি, দেখো ভালোই ছিল, কিন্তু এর আয়ু মনে হয় এইটুকু পর্যন্তই ছিল, যার জন্যই এইভাবে এইটাকে অসময়ে কিন্তু চলে যেতে হলো। যেই 3টা পাখি ইনফেক্টেড ছিল, বেশি অসুস্থ ছিল, সেই 3টা পাখি কিন্তু ঠিক আছে। এই যে একটা ইয়েলো আর 2টা হচ্ছে ব্লু, এই 3টা পাখি ঠিক আছে এখন মেডিসিন দেওয়াতে, মানে অ্যান্টিবায়োটিক দেওয়াতে। এই 3টা পাখি কিন্তু দেখো ঠিক আছে, চনমনে ভাব দেখা যাচ্ছে, ওরা উঠছে। যেটা কালকের ভিডিওতে যেটা দেখেছিলে যে এটা ডাকতে পারছে না, খালি কটকট কটকট শব্দ করছে, আজকে কিন্তু আবার এটা ডাকও শুনেছি, এসে ডাক শুনলাম, তার মানে পরিবর্তন হয়েছে, ভালো হয়েছে। তো এই ভেবে এটাকেও দিলাম যে এই 2টো ইনফেক্টেড রয়েছে, তো এটাকেও দিয়ে দিই, যেহেতু একসাথেই ছিল এরা, তো ইনফেক্টেড থাকাটাই স্বাভাবিক। আমি আগে বলেছিলাম বাবাকে যে দিতে, এখন তো দেখিনি, দেখেছো? সকালে দেইনি কারণ ভাবলাম যে কিছু হবে না। তো এখন বেজে গেছে 5:30, এসছি যে আমি দিতে বলেছিলাম যে সকালে অ্যান্টিবায়োটিক দিলাম। তো এখন দেখে যাই একটু রেজাল্টটা কী হয়েছে, পাখিরা ঠিকঠাক আছে নাকি। তো ঠিকঠাকই দেখলাম, আমি তখন মোবাইলও আর নিয়ে আসিনি। তো ঠিকঠাক দেখলাম যে বাকিরা ঠিক রয়েছে। তো সেটা দেখেই ভাবলাম যে যেই 2টাকে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়নি সেই 2টাকেও অ্যান্টিবায়োটিক দিই। তো এখানে মেডিসিন গুলে নিয়েছি, মেডিসিন রয়েছে। আমি সকালবেলায় বাবাকে বলেছিলাম যে এগুলো তো 3টে তো ইনফেক্টেড আছেই, আর এই 2টো ভালো আছে, তাহলে এই 2টোর মধ্যে তো থাকবে, কিন্তু বাবা দিল না। দেখতেই তো পাচ্ছ কি হলো এখন। দেখতেই তো পাচ্ছ, খুব খারাপ লাগছে এখন, আমার নিজেরই খুব খারাপ লাগছে যে সকালে যদি অ্যান্টিবায়োটিকটা দিতাম তাহলে হয়তো এরকমটা হতো না, নাকি অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলেই এরকমটা হয়ে গেল। এটা বোধহয় ইনফেক্টেড ছিল, মানে কষ্ট হচ্ছিল, এটা মনে হয় ইয়ে হয়েছে। তো তারপরে আরেকটা যেটা ছিল ওই গ্রিনটা, ওই গ্রিন মানে কি, ওই গ্রিন আর ইয়েলো, এইটাকেও হালকা করে দিয়েছি, এটার ভেতরে আর বেশি ঢুকাইনি, হালকা করে 1 ফোঁটা করে দিয়েছি, যেইটুকু গেছে সেইটুকুতেই কাজ হওয়ার যেটা হয়ে যাবে। তো এটাকে একটু বেশি করে দিয়েছিলাম, বেশি করে মানে কি 2 ml যেটা সকালে দিয়েছিলাম বাকি পাখিদের, তো এটাকেও সেই 2 ml দিয়েছিলাম, কিন্তু 2 ml দেওয়ার ফলেও এটা রক্ষা পেল না।
ওইটাকে কত কত এমএল দিয়েছো? হ্যাঁ ওইটাকে কম 2-3 ফোঁটা। ইস, আমি বলেছিলাম। পাখির গাটা গরম আছে এখনো গরমই আছে। এই কিছুক্ষণের ব্যাপার, মাত্র 1 মিনিটেরও ব্যাপার না। অ্যান্টিবায়োটিকটা দেওয়াও হলো। যদি তুমি সকালবেলা এটাকে অ্যান্টিবায়োটিকটা দিতা তাহলে এটা এখন মরতো না। কারণ এটাকে ছেড়ে রেখে দিয়েছিল পাশে। রেখে দিয়েছিল পাশে এটাকে না খাওয়াচ্ছিলাম। খাচ্ছিলাম, খাইয়ে টাইয়ে হাতে এরকম রেখেছি। এরকম রাখার পরেই দেখি কি গাটা ঝিমিয়ে দিল। অন্যগুলোকেও না রেখেছিলাম, একটু দুর্বল ভাব মনে হচ্ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে আবার উড়েও গেছে। এইটা আর উড়লো না, বুঝছিস? খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে এরকম ঝিমিয়ে পড়ল। যদি সকালবেলায় দিতা তাহলে অল্প অভ্যাস হইতো, তাই তো কি করা যাবে, এটা আর এখন নেই। তো এখন এটাকে নির্দিষ্ট জায়গায় পুঁতে দিতে হবে। আর তোমরা ভালো থাকো। আগামীকাল এসে বাকি যেটা অসুস্থ ছিল তাদেরকে আবার দিব মেডিসিন তো দিতেই হবে এদেরকে। তো যাই হোক, যেই সংখ্যক বার্ড নিয়ে আমার এই এভিয়ারির যাত্রা শুরু হয়েছিল, 4টা এই খাঁচাতে ছিল। প্রথম 4টা পাখি কিনেছিলাম, তো এখন সেই 4টা পাখিই থেকে গেল। এখানে দুটো, এখানে দুটো। শোনো, আগে ছিল 4টা, তার থেকে একটা নীল উড়ে গেছিল। তারপরে হ্যাঁ 4টার থেকে 11টা হয়েছিল। না, 4টা থেকে একটা নীল উড়ে গেছিল না, একটা নীল উড়ে গেছিল। তারপরে ওটা আবার নীল বাচ্চা হয়েছে, ওটার থেকে আরো বাচ্চা হয়েছে, হওয়ার পরে 11টা হয়েছিল। আবার তারপরে কমতে কমতে একটা উড়ে গেছে, একটা ছেড়ে দিয়েছে, আর দুটো মরে গিয়েছে। এখন আবার আসল থেকে গেল। এখন আবার আরো একটা মরে গেল, এখন আবার ঠিক গেল 4টা। তার মানে যেই আসল যেটা নিয়ে শুরু করেছিলাম 4টা, সেই 4টাই রয়ে গেছে আসল। আর যেটা প্রফিট হয়েছিল 7টা, যেটা প্রফিট হয়েছিল সেই 7টার আর একটাও নেই। এখন আবার সেই 4টাই পড়ে থাকলো। তো কি করব, আবার বাড়বে সংখ্যা, এই আশাতেই থাকছি। তোমরা ভালো থেকো, দেখা হবে আগামীকাল সকালবেলায় ওষুধ খাওয়ানোর সময়। তো ঠিক আছে, হ্যাভ এ গুড নাইট।